প্রিয় দর্শক, চলুন শুরু করি এখন মটর ডালের বড়ার ঝোল। খেতে কেমন লাগবে? অসাধারণ। আর এই মটর ডালের বড়ার ঝোল তৈরি করতে যা যা লাগছে: মটর ডাল বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পুদিনা কুচি, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, লবণ, আদা বাটা, রসুন বাটা, তেল। চলুন শুরু করে দিচ্ছি। এখানে মটর ডাল বাটা আছে, ওটা যেটা আপনারা করবেন এক রাত ভিজিয়ে তারপর বাটবেন, তাহলে খুব সফট হবে এবং জিনিসটা বড়াটা খেতে ভালো লাগবে। তো আমরা এক রাত ভিজিয়ে এটাকে শিলপাটায় পিষে নিয়েছি। এখন যেটা করব, মশলাগুলো দিয়ে দিই: হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, পুদিনা কুচি আর ধনে পাতা কুচি একসাথে মিক্স করা। দেবো লবণ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে এটাকে বড়া বানাবো। আমাদের বড়া বানানো শেষ। এখন আমরা এটা ট্রের মধ্যে দিয়ে ভেজে নেব। শেষে 2 মিনিট আমরা ক্রিস্পি মোডেও দিতে পারি, এটা যদি আমরা ক্রিস্পি চাই। এটাকে 8 মিনিট মাইক্রো মোডে। আমাদের বড়ার কি খবর? আমরা মটরের ডালের বড়ার ঝোল করব বলেছিলাম। বড়াটা হয়ে গেছে। এখন আমরা এতে তেল দেব, পেঁয়াজ কুচি দেব কিছুটা, পেঁয়াজটাকে 1 মিনিট ভাজবো। আর এর ভেতর আমি মশলা গলাবো। মাইক্রো মোডে দেব 1 মিনিট। আচ্ছা, মশলাগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে মরিচ, হলুদ, ধনে, জিরা, আদা বাটা, রসুন বাটা পানি দিয়ে গলিয়ে নিই, মানে একটা পেস্ট তৈরি করব। আমি সবসময় তাই করি, আমার ভালো লাগে এরকম পেস্ট করে রান্না করতে। হয়ে গেছে। আমরা এখন এই মশলাটা এখানে দিয়ে 2 মিনিট রান্না করব। আবার 2 মিনিট। আর আমরা এটা যখন রান্না করবো তখন আমরা কভার করব না, কেননা এটা আমাদের অলরেডি কুকড, সেজন্য আমাদের কভারের কোনো দরকার নেই। মশলা কষানো হয়ে গেছে। আমরা এখন এই বড়াগুলো তুলে এখানে দিয়ে দিব। আমরা এখানে পানি দিয়ে দিব। পানিটা ফুটানো আছে এবং কিছুটা গরম আছে। খুবই সিম্পল, কোনো খুব যে অনেক বেশি মশলা ব্যবহার তা কিন্তু নয়, বাট খেতে খুব ভালো লাগে, বিশেষ করে গরম ভাত দিয়ে এটা যদি খান। আমরা এর মধ্যে সার্ভ করব, এই জন্য কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম। এটা আমি এখন রান্না করব 5 মিনিট, যেহেতু এটা কুকড সেজন্য। বাহ, মটর ডালের বড়ার ঝোল কি সুন্দর তৈরি হয়ে গেল আপনাদের জন্য মটর ডালের বড়ার ঝোল। মটর ডালের বড়ার ঝোল। আর এই মটর ডালের বড়ার ঝোল তৈরি করতে যা যা লাগছে: মটর ডাল বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পুদিনা কুচি, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, লবণ, আদা বাটা, রসুন বাটা, তেল। চলুন শুরু করে দিচ্ছি। এখানে মটর ডাল বাটা আছে, মশলাগুলো দিয়ে দিই: হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, পুদিনা কুচি আর ধনে পাতা কুচি একসাথে মিক্স করা। দেব লবণ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে এটাকে বড়া বানাবো। এখন আমরা ট্রের মধ্যে দিয়ে ভেজে নেব। বড়াটা হয়ে গেছে। এতে তেল দেব, পেঁয়াজ কুচি দেব কিছুটা, পেঁয়াজটাকে 1 মিনিট ভাজবো। মশলাগুলো আমি নিয়ে নিচ্ছি: মরিচ, হলুদ, ধনে, জিরা, আদা বাটা, রসুন বাটা পানি দিয়ে গলিয়ে নিই। এই মশলাটা এখানে দিয়ে 2 মিনিট রান্না করবো। আবার আমরা এখন এই বড়াগুলো তুলে এখানে দিয়ে দিব। আমরা এর মধ্যে সার্ভ করবো, এই জন্য কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আপনাদের জন্য মটর ডালের বড়ার ঝোল।